সীমন্তের বিবাহে ধনপতির নিষেধ। তোরে আমি বলিতর সিংহলিয়া ঠক বড়, ইহার দয়ার নাহি লেশ, বিবাহে নাহিক কাজ, সভাতে পাই বেলাজ, অবিলম্বে চলো যাই দেশ। নৃপতি অধর্মশীল, দয়া নাই এক তিল, নিষ্ঠুর সভার যত লোক, কৃপণ দারুণ ভণ্ড, লঘু দোষে গুরুদণ্ড, পরধন খেতে যেন যোগ। বচন বিষের কণা, সভা মাঝে সূচিপনা, মহাপাত্র যমের সমান, না দেখি এমন পুরী, দেখিতে দেখিতে চুরি, কায়স্থের কি কব ব্যাখ্যান। বেদ পড়ি 6 অঙ্গ, সভাতে পণ্ডিত ঢঙ্গ, অধর্ম ধর্মের অধিকারী, নিত্য দিয়া পরে দুঃখ, ইচ্ছে আপনার সুখ, অপরাধ বিনে হয় ওরি, কোটালিয়া দেয় ফাঁস, রান্ধা ভাতে পোতে বাঁশ, পরধন খায় ঢেসা দিয়া, স্থাপ্যধন প্রজা হরে, এ দুঃখ কহিব কারে, কত দুঃখ সহে পাপিয়া। ধর্মাধর্ম নাহি শঙ্কা, লুট কইল লক্ষ টঙ্কা, অন্ন বস্ত্র বঞ্চিত আমারে, 12 মাস ভিক্ষা করি, পোতা মাঝি তারে ওরি, মজিলাম বিপদ সাগরে। সিংহলের ভোগ যত, বিশেষ কহিব কত, ভোগ কইলে আপনি মশানে, তোর পরমায়ু বলে মোর শিব পূজা ফলে, জিয়ে আছো পরম কল্যাণে। গোত্রে আমি দুর্বারিষি, মোর কুল সবে ঘষি, দেশে গিয়া দিব সাত বিয়া, সিংহলিয়া দুরাচার, ভারত ভূমির পার, 4 মাস দৃঢ় কর দিয়া, যত দোষ দেয় তাত, শ্রীমন্ত জুড়িয়া হাত, মেঘেলয় পিতার চরণে, রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালী করিয়া বন্ধ, বিরচিল শ্রী কবি কঙ্কনে। শ্রীমন্তের বিবাহ অধিবাস। নৃপতি শালবান সুশীলা দিতে দান, করিল শুভক্ষণ বেলা, আরবি হেমকুম্ভ করিল কার্যারম্ভ, বিচিত্র বান্ধিল ছাগলা। নৃপতির অভিলাষে কন্যার অধিবাসে, করিল বেদের বিধান, কপাল জুড়ি ফোঁটা, চৌদিকে দ্বিজ ঘটা, সঘনে বেদ উচ্চারণ। সুশীলা রূপবতী হরিদ্রা জুতো ধুতি, পরিয়া বসিল আসনে, চৌদিকে দ্বিজমণি করেন বেদ ধ্বনি, কন্যার গন্ধাদি বাসনে। মহি গন্ধশিলা দুর্বা পুষ্পমালা, ধান্যঘৃত ফলদধি, স্বস্তিক সিঁদুর কজ্জল কর্ণপুর, শঙ্খ দিল যথাবিধি, বাঁধিল করে সূত্র, প্রশস্ত দীপপাত্র, মস্তকে করিল বন্দনা, সুবর্ণ সিথিশিরে অঙ্গুরি দিল করে, করিল আশিস যোজনা। রজতদর্পণ তাম্র গোরোচন, সিদ্ধার্থ চামর পবনে, মোদক দিয়ালাজ, পুজিল চেদিরাজ, কন্যার গন্ধাদি বাসনে। নৈবেদ্য দিয়া ভুরি, মাতৃকা পূজা করি, দিলেন বসুধারা দান, বসুর পূজা করি, নৃপতি কেশরী করে নান্দিমুখের বিধান। কাঁখে হেমঝারি রাজার সুন্দরী, জল সহে ঘরে ঘরে, যত এওমেলি দেয় হুলাহুলি, তণ্ডুল মণ্ডল করে। অধিবাস আদি শ্রীমন্ত যথাবিধি, করে বেদের বিধানে, করিয়া সুছন্দ সুকবি মুকুন্দ, অম্বিকা মঙ্গল ভনে। শ্রীমন্তের বিবাহ। রাজা করে কন্যাদান, দ্বিজগণে বেদগান, গায়ে নাচে যত বিদ্যাধরী, সপ্তস্বরা শঙ্খধ্বনি, পটহ দুন্দুভি বাণী। আনন্দিত নৃপতি কেশরী, পাটে চড়ে রূপবতী, প্রদক্ষিণ করে পতি, শুভক্ষণে দুজনে চাউনি,
দিল স্ত্রী পতির গলে, আপনার কণ্ঠমালে রামাগণে দিল জয়ধ্বনি। অভয়া কৃপার ফলে করে কোষে গঙ্গা জলে, নরপতি করে কন্যাদান। রথ গজ ঘোড়া দোলা, কলধৌত কণ্ঠমালা, দিয়া জামাতার কইল মান। বাজায় মৃদঙ্গ পড়া, দ্বিজে বাঁধে গ্রন্থি ছড়া। বরকন্যা দেখে অরুন্ধতী, বন্দিয়া রোহিণী সোম। লাজাহুতি কইল হোম, দোহে কইল অনলে প্রণতি। দোহে প্রবেশিয়া ঘরে, ক্ষীরখণ্ড ভোগ করে। রাত্রি গেল কুসুম শয্যায়, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিয়া বন্ধ, শ্রী কবি কঙ্কন রসগায়। শ্রীমন্ত ছলনার্থে পদ্মার সহিত চণ্ডীর মন্ত্রণা। শ্রীমন্তের রাজা যদি কইল কন্যা দান, নানা ধন দিয়া তার সাধিল সম্মান। ভোজন করিল সাধু ক্ষীর খণ্ড ঝোলে, ফুল ঘরে শুইল সাধু রাজকন্যা কোলে। মনে মনে বিচার করেন ভগবতী, পদ্মাবতীর সঙ্গে মাতা করেন যুক্তি। খুলল না দুঃখিনী মোর, হয় ব্রত দাসী। পতিপুত্র হইল তার সিংহল প্রবাসী। কি বুদ্ধি করিব পদ্মা, বলগ উপায়। কেমন প্রকারে সাধু নিজ দেশে যায়। পদ্মাবতী বলে, মাতা শুনো ভগবতী, কপট করিয়া ধরো খুলল না আকৃতি। মায়াপাতি বৈশ্যমাতা সাধুর ফুল ঘরে, স্বপন কহনা বসি সাধুর শিয়রে। এমন শুনিয়া মাতা পদ্মার ভারতী, সেই ক্ষণে ধরিলেন খুলল না মূরতি। অবিলম্বে পশিল সাধুর ফুল ঘরে, শিয়রে বসিয়া কথা কন ধীরে ধীরে। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। চণ্ডীর স্বপ্ন প্রদান। চিয়পুত্র সরয়ে জননী, রাজভোগে পরি ভোলে। কামিনী পাইয়া কোলে, পাশরিলে অভাগী জননী। 10 দিন 10 মাস তোরে দিলা গর্ভবাস, পশিলাম বড় মনোরথে। পড়াইল দিয়া বিত্ত, জানিলে বিদ্যার তত্ত্ব। তুচ্ছ তব হইল ধর্মপথে। বাপের উদ্দেশ্যে তরা, সাধনায়ে দিয়ে ভরা। সিংহলে যাইলে লঘুবতী, বিলম্ব দেখিয়া তোর নৃপতি করিল জোর। লুঠে নিল সকল বসতি, রাজা নিল বাড়িঘর। আশ্রয় করিল পর, দুঃসতিনে সুতা বেচি হাটে। পরের ভানিয়া ধান, দুঃসতিনে রাখি প্রাণ। তুমি নিদ্রা যাও হেমঘাটে। বাপ তোর গুণপূর্ণ, আমার অষ্টাঙ্গ শীর্ণ। বাম হাতে আয়তি লোহার, উদরে অন্নের জ্বালা। কর্ণেতে লাগয়ে তালা, তৈলবিনে কেশ জটাভার। মজি আমি শোক সিন্ধু, ভূপতি তোমার বন্ধু। শাশুড়ি তোমার পাট রানী, শালা তোর যুবরাজ। সাধিলে আপন কাজ, পাশরিলে অভাগী জননী। হেমঘাটে যাও ঘুম, যেমন রোহিণী সোম। দুইজনে আছো কুতূহলী, আমি যে করিল ইচ্ছা। সকলই হইল মিছা, সরি মোরে দেহ জলাঞ্জলি। কি কব দুঃখ কথা, হেরো দেখো রুখু মাথা। শত ছেঁড়া কানি পরিধান, যৌবনে হইল বুড়ি। গায়েতে উড়য়ে খড়ি, শতশির দেখো বিদ্যমান। মায়ের করুণ বাণী শ্রীপতি স্বপনে শুনি। উঠে সাধু ত্যাজিয়া শয়ন, ভূতলে লোটায়ে কান্দে। গান মনোহর ছন্দে, চক্রবর্তী শ্রী কবি কঙ্কন। স্বপ্ন দর্শনে শ্রীমন্তের রোদন। কান্দয়ে শ্রীমন্ত সাধু জননীর মোহে। বসন ভিজিয়া গেল লোচনের লোহে। এখনই আছিলে মাতা শিয়রে বসিয়া, ক্রোধযুক্ত হয়ে গেলে মোরে না বলিয়া। দেখিল স্বপনে যত সকলই স্বরূপ,
আমার বিলম্বে ঘর লুট কইল ভূপ। কেন বা চণ্ডিকা মোরে রাখিলে মশানে, জলে ঝাঁপ দিয়া আমি ত্যাজিব জীবনে। ত্যাজে সাধু অঙ্গদ কঙ্কন কর্ণপুর, অঙ্গুরি অঙ্গদ কণ্ঠমালা করে দূর। সঘনে নিঃশ্বাস ছাড়ে, শিরে মারে ঘা, গদগদ ভাসে বলে কোথা গেলে মা। জাগিল সুশীরা রামা স্বামীর ক্রন্দনে, অভয়া মঙ্গল কবি কঙ্কনেতে ভনে। শ্রীমন্তের প্রতি সুশীলার প্রবোধ। স্বামীর ক্রন্দনধ্বনি শুনি রাজনন্দিনী, উঠে রামা আকুল কুলতলে। সঘনে নিঃশ্বাস ছাড়ে, স্বামীর চরণে পড়ে, সকরুণ ভাসি কিছু বলে। প্রভু, কি কারণে করহ ক্রন্দন? রাজার জামাতা তুমি, বিশেষ আমার স্বামী, কেন দুঃখ ভাবো অকারণ? প্রিয়ে, মায়ের মলিন মূর্তি, আপনার অপকীর্তি স্বপন দেখিল সুবিলাস। দেখিল অদ্ভুত যত, তাহা বা কহিব কত, কহিতে হৃদয়ে বাজে শাল। তুমি বাপ ঘরে থাকো লৌপসী, মায়ের হাব্যাস্যে মরি, তরায় সাজয়ে তরি, দেখিব মায়ের মুখ শশী। প্রভু, স্বপন স্বরূপ নয়, অকারণে কর ভয়, শুনো নাথ আমার বচন। কলধৌত করদান, সাধহ দ্বিজের মান, আজই শুনো গজেন্দ্র মোক্ষণ। দান দিব যথাশক্তি, শুনিব গজেন্দ্র মুক্তি, প্রতিকারে অবশ্য কল্যাণ। মরমে পরম ব্যথা, তবে খুঁজে মনোকথা, যদি মাতা দেখি বিদ্যমান। অকারণে কেন ভাবো দুঃখ, বিভারাতি সুমঙ্গল, নয়নে না আনো জল। ভৃঙ্গাবে পাখাল চাঁদমুখ, তোমার বদন চাঁদা, মোর মন মৃগ বান্ধা, তিল অর্ধ না দেখিলে মরি। দেয়ার বার্তা আনি, সপ্তদিনে উজাবনি, পাঠাইয়া চানুর কেশরী। জায়ার বচন শুনি বলে সাধু গুণমণি, শুনো প্রিয়ে আমার বচন। মনেতে জন্মিল দুঃখ, দেখিব মায়ের মুখ, কত কব দুঃখের সূচন। আমার অস্থির মন পাঠাইবে অন্যজন, ইথে নহে আমার প্রতীতি। যদি যাবে মোর সনে, বিচার করিয়া মনে, ঝাট মোরে দেহ অনুমতি। হয়ে মোরে কৃপানিধি, বিলম্ব করহ যদি, সিংহলে থাকো 12 মাস। সিংহলে ভোগ যত, তাহা বা কহিব কত, এ দাসীর রাখয়ে আদাস। মহামিশ্র জগন্নাথ, হৃদয় মিশ্রের তাঁত, কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রী কবি কঙ্কন। সুশীলার 12 মাস্যা বর্ণন। বৈশাখে বসন্ত ঋতু, সুখের সময়, প্রচণ্ড তপন তাপে তনু নাহি সয়। চন্দনাদি তৈল দিব সুশীতল বাড়ি, শ্যামলী গামছা দিব সুগন্ধি কস্তুরী। পুণ্য বৈশাখ মাস, পুণ্য বৈশাখ মাস, দান দিয়া দ্বিজের পুরিব অভিলাষ। নিদারুণ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড তপন, পথ পড়ে খরতর রবির কিরণ। শীতল চন্দন দিব চামরের বায়, বিনোদ মন্দিরে থাকো না চলিহ রায়। নিদাগ জ্যৈষ্ঠ মাসে, নিদাগ জ্যৈষ্ঠ মাসে, পরিবে উদরনাথ পাকা আম্ররসে। আষাঢ়ে গর্জয়ে মেঘ, নাচয়ে নূপুর, নবজলে মদমত্ত ডাকয়ে দাদুর। আমার মন্দিরে থাকো না চলহ দূর, শালী অন্ন দধিখণ্ড ভুঞ্জাব প্রচুর। আষাঢ় সুখের হেতু, আষাঢ় সুখের হেতু, নিদাগ বরিশাহিম, 1-3 ঋতু। সংকট সময় বড়, ধারার শ্রাবণ,
স্বাদ লাগে অঙ্গে দিতে রবির কিরণ। জলধারা বরিশয়ে আর দিকে ধায়, বিনোদ মন্দিরে থাকো না চলিহ রায়। পুরাবো অভিলাষ পুরাবো অভিলাষ, মনোরথ ঘরে নাথ করাইব বাস। ভাদ্রপদ মাসে ঝড় দুরন্ত বাদল, নদ নদী একাকার আর দিকে জল। মশা নিবারিতে দিব পাটের মশারি, চামর বাতাস দিব হয়ে সহচরী। মধুঘরে প্রাণনাথ করাইব বাস, আর না করিহ প্রভু ওজাবনি আস। আশ্বিনে অম্বিকা পূজা করিবে হরষে, ষোড়শ পচারে অজা গারুর মহিষে। তত ধন দিব আমি যত দেহদান, সিংহলের লোক যত করিবে সম্মান। আমি কহিয়া রাজায় আমি কহিয়া রাজায়, আনাইব তোমার জননী সদমায়। বৃষ্টি টুটিয়া আইলে কার্তিকের মাসে, দিবসে দিবসে ক্রমে হিম পরকাশে। তুলি পারি পাছুরি করাবো নিয়োজিত, অর্ধরাজ্য দিব বাপে করিয়া ইঙ্গিত। পুণ্য কার্তিক মাস পুণ্য কার্তিক মাস, দান দিয়া তুষিও দ্বিজের অভিলাষ। সকল নূতন শস্য অগ্রহায়ণ মাসে, ধান চাল মুগ মাস পুরিব আওয়াসে। রাজারে কহিয়া দিব শতেক খামার, কৃপা করি নিবেদন রাখো আমার। ধন্য অগ্রহায়ণ মাস ধন্য অগ্রহায়ণ মাস, বিফল জনম যার ঘরে নাহি চাষ। পৌষে তুলি পাতি তৈল তাম্বুল তপনে, শীত নিবারণ দিব তসর বসনে। শীত গঙ্গাইবে নাথ অষ্টম প্রকারে, মৎস্য মাংস মধুপান আদি উপহারে। সুখে গঙ্গাইবে হিম সুখে গঙ্গাইবে হিম, ওজাবনি নগরে বসিবে যেন নিম। মাঘ মাসে প্রভাত সময়ে করি স্নান, সুপাঠক আনি দিব শুনিবে পুরাণ। মিষ্টি অন্ন পায়স যোগাবো প্রতিদিন, আনন্দে করিবে মাঘ মাসে ত্যাগ মিন। মাঘ ঋতু কৌতূহলে মাঘ ঋতু কৌতূহলে, শীতল যোগাবো আমি বিহানে বিকালে। ফাল্গুনে ফুটিবে পুষ্প মোর উপবনে, তথি দোলমঞ্চ আমি করিব রচনে। হরিদ্রা কুঙ্কুম চুয়া করিয়া ভূষিত, ফাগু দোল করিয়া গোয়াবো নিত নিত। সখী মেলি গাবো গীত সখী মেলি গাবো গীত, আনন্দিত হয়ে সবে কৃষ্ণের চরিত। মধুমাসে মলয় মারুত বহে মন্দ, মালতীর মধুকর পিয়ে মকরন্দ। মালতী মল্লিকা চাপা বিছাইব খাটে, মধু পানে গঙ্গাইব সদা গীতনাটে। মোহন মধুমাসে বিনোদ মন্দিরে থাকো না যাইহ বাসে। সুশীলার অভিলাষ শুনি সদাগর, হেডমুখে করিতারে দিলেন উত্তর। সর্ব উপভোগ মোর মায়ের চরণ, 12 মাসা গীত গান শ্রী কবি কঙ্কন। শ্রীমন্তের সঙ্গে দাসীর কথাবার্তা। না লাগিল সুশীলার মোহন প্রবন্ধ, স্বামীর গমনে মনে লাগে বড় ধন্দ। সুশীলার খসি পড়ে গাত্র অলঙ্কার, লোচনে নিকলে জল কালিন্দীর ধার। পতির গমনে রামা পরম আকুল, মায়ে বার্তা দিতে যায় নাহি বাঁধে চুল। গদগদ ভাসে বলে স্বামীর গমন, শুনি পাট রানী হইল বিরস বদন। জামাতা রাখিতে বাণী উপায় চিন্তিয়া, সে আর নামেতে চেরি আনে ডাক দিয়া। প্রসাদ করিয়া রানী তারে দেয় পান, নিযুক্ত করিল যেতে জামাতার স্থান। আমার বচনে তুমি কহ এক কথা, সিংহল ছাড়িয়া যেন না যান জামাতা। দাসী যায় লঘুগতি, যেইখানে বসিয়াছে জামাতা শ্রীপতি। করিল এ আমলা সুগন্ধি তৈল বাটি, সাধুর নিকটে যে
কহে পরিপাটি। শুনো সবিনয় সাধু, শুনো সবিনয়, ঘর হইতে বাহির নহিবে দিন নয়। যাত্রা করিয়াছি আমি, যাইব উজানি, বাহির হবার দোষ কহিলে সে জানি। আর কি বিলম্ব সত্তর, চড়ি গিয়া নাই, শাশুড়ির ঠাই ঝাড় করাহ বিদায়। আমি যাব নিজ ধাম, আমি যাব নিজ ধাম, শাশুড়ির ঠাই ঝাড় জানাহ প্রণাম। শালবাহনের কুলে আছে পরম্পরা, বিভা কবি 9 দিন না লইবে খরা। না করিবে 9 দিন ভানু দর্শন, শাশুড়ি তোমার তরে করে নিবেদন। পরস্পর আছে মোর কুলের নিয়ম, ভানু দর্শন বিনা না করি ভোজন। আছয়ে তোমার যদি ভানু দর্শন, শাশুড়ি তোমার তরে করে নিবেদন। মোর কুলে পরস্পর আছয়ে আচার, বিভা করি 9 মাস নহে নদী পার। তবে যদি মনে করো যাইবার তরে, বৎসরের বই পার হইবে মগরা। মণিমুক্তা প্রবাল দক্ষিণাবর্ত শঙ্খ, চামর চন্দন হীরা মানিকের বঙ্ক। পিতা পুত্রে নরপতি পাঠালো সিংহল, বিলম্ব দেখিয়া রাজা যদি করে বল। কি করিবে নিয়মে, কি করিবে নিয়মে, গুণে কল্পতরু রাজা দোষে হয় জমে। অনুমতি দেহ যদি এই অনুরোধ, বিক্রম কেশরী রায় না করিবে ক্রোধ। রাজ বলে বিলম্ব করাবে 1 মাস, বিলম্ব দেখিয়া রাজা কহিবে সর্বনাশ। নৃপতি পাঠালো শঙ্খ আনিতে চন্দন, হইল বিষম সঙ্গ সংকট জীবন। আছে দৈবের প্রহার, আছে দৈবের প্রহার, সিংহলে আসিয়া সাধু পাইলে অপার। বেটে রাজ্য দিবা বাপা দ্বিগুণ প্রমাণ, প্রাণসম সুশীলা তোমারে দিলু দান। পিতা পুত্রে রহিলাম দুর্জয় সিংহলে, 2 মাতা দাসী বিনে কেহ নাহি ঘরে। জননীর মোহে মন করে উচ্চাটন, নিষেধ না করো যাব নিজ নিকেতন। আছে রাজ ব্যবহার, আছে রাজ ব্যবহার, মিথ্যা বলি ধন লহ লোকের প্রহার। হারিলে আপন মুখে কমল কারণে, তেই এত দুঃখ পাইলে দৈবের ঘটনে। জামাতার মতো থাকো কত হও ঠেটা, শ্বশুরের দোষে আর কত দেহ খোঁটা। জানিল নিশ্চয়, এবে জানিল নিশ্চয়, জামাতা ভাগিনা জম আপনার নয়। দৈবের ঘটনে বিভা হইল রাজসুতা, আছিল পরমায়ু বল তেই বাঁচে মাথা। কথার প্রসঙ্গ হেতু আমরা যে ঠেটা, সিংহলে সজ্জন নাহি সব লোক ছটা। ছেড়ির সহিত সাধু যত কিছু ভনে, কপাটের আড়ে থাকি রানী সব শুনে। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্যালক পত্নী সহ শ্রীমন্তের সম্ভাষণ। এই কথা আলাপেতে আছেন স্বীয়পতি, শ্যালক বনিতা আসি হইলা উপনীতি। মোহিতে সাধুর মন কহে প্রিয় ভাসে, অন্তরে তাপিত সাধু নাহি হয় বসে। শুনো রাজার জামাতা, শুনো রাজার জামাতা, পণ্ডিত হইয়া কহ অজ্ঞানের কথা। পুরুষ ভ্রমর মত্ত মধু প্রতি আসে, কুঙ্কুম সন্ধানে ফিরে নাহি রহে বাসে। মালতী মল্লিকা চাঁপা এরি মধুকর, ধুতুরা কুসুম আসে যায় বনান্তর। ভালো যে বলিয়া রামা গঞ্জিয়া আমারে, এক ফুলে মধুপান না করে ভ্রমরে। কামিনী পুরুষ ভিন্ন নহে কোনো কালে,
শরীর চালিতে ছায়া তার সনে চলে। শুনলো অঙ্গনা, হেদে শুনলো অঙ্গনা, হেন বুঝি মনে কিছু করহ কামনা। কহিতে বদনে সাধু, লাজ নাহি বাস, ত্যাজিয়া আপন নারী অন্যে করো আস। সাধু কহে, আপনি কহিলে রূপবতী, পুরুষ ভ্রমর সম সব ভুলে মতি। হাসিয়া কহেন কথা যুবরাজবধূ, নিবাস কুসুমে আগে পান করো মধু। সীমন্ত কহেন ফুলে ভিন্ন ভিন্ন রস, পরের আছুক কাজ নিজ করো বশ। যদি প্রতিভক্তি থাকে যাবে আমার শনে, নহিলে রাখিয়া যাব যুবরাজ স্থানে। তব দলের ব্যবহার, তব দলের ব্যবহার, সিংহলে নাহিক সাধু এমতো আচার। সিংহলের নিতরামা আমারে বিদিত, এই দেশে আইলে হয় সকল রহিত। এবে জানিল নিশ্চয়, এবে জানিল নিশ্চয়, কহিল আমার পিতা এক মিথ্যা নয়। বুঝিয়া সাধুর মন রামা যায় বাসে, রানীর নিকটে রামা কহিল বিশেষে। সীমন্তের স্বদেশ গমনে রাজার নিষেধ। সত্বরে চলিল রানী রাজসন্নিধানে, জামাতা গমন বলে রাজা শালবানে। সত্বরে আসিয়া রাজা সাধু সন্নিধানে, ধীরে ধীরে কহে রাজা মধুর বচনে। বৃদ্ধ শ্বশুরের বাবা পুরো অভিলাষ, বিলম্ব করিয়া যদি থাকো 1 মাস। জননী স্মরণে মন করে উচাটন, না করো নিষেধ যাব আপন ভবন। এ ধন ভাণ্ডার রাজ্য সমর্পিনু যারে, সে কেন যাইবে রাজ্য উজানি নগরে। তোমার ভাণ্ডারে ধন সম্পদ তোমার, আমার ভাণ্ডারে আছে পরশ পাথর। যাহার ভাণ্ডারে আছে পরশ পাথর, সে কেন আসিবে রাজ্য সিংহল নগর। ধন আসে দুয়াদেশে, নাহি আসি আমি, বচনিক বলি অবধান করো তুমি। রাজার ভাণ্ডারে নাহি শঙ্খ আর চন্দন, তরণী সাজায়ে বাবা আইল পাটন। এ 12 বৎসর হইল তবু নাহি যায়, বাপের উদ্দেশ্যে আমি আইলু হেথায়। সাধিলু আপন কার্য করিব গমন, স্বপনে দেখিলু মাতা স্থির নহে মন। কহিয়ে তোমায় আমি ধর্মের কাহিনী, আনিব তোমার মাতা খুলল না বেনিনী। আপনারে কহরায় ধনের ঈশ্বর, আমার রাজ্যের রাজা বিক্রম কেশর। পাঠাইয়া দিব যে কোটাল হিমকর, নায়ে ভেরি আনে হেন উজানি নগর। সব কোটালের বল দেখেছি মশানে, যে জন জুঝিতে গেল মইল সেই ক্ষণে। সিদ্ধান্ত করহ বাবা সকল বচনে, কহিলে না বলে কথা যেবালয় মনে। যার মাতা থাকে সেই জন প্রাণ পায়, যার মা না থাকে সে কি পরাণ হারায়। যাবত বাঁচিয়া থাকে তদবধি আস, মেলে মাতা পিতা দেখো কে করে প্রত্যাশ। এক বলিতে জামাই বলয়ে 7-8, না দেখি তোমার পাড়া নগরিয়া ঠাট। নিজ দোষ নাহি দেখো, লোকে বলো ঠাট। ধনবৃত্তি লহ আর বলো কাট কাট। সুশীলা বলেন বাপা কত পার 6টা, পশ্চাতে তোমার বল হবে মোর খোটা। এ বল শুনিয়া রাজা কান্দে উভরায়, নিশ্চয় যাইবে দেশে দিলাম বিদায়। রাম রাম স্মরণেতে রজনী প্রভাত, পশ্চিম আশার কুলে গেল নিশানাথ। নিত্য নিয়মিত কর্ম করি সমাপনে, হইল সাধুত্তরা উজানি গমনে। বিনয় করিয়া কিছু বলেন ভূপতি, পিতার সহিত
তাহা শোনেন শ্রীপতি। ধনপতির হাতে ধরি বলে দণ্ডরায়, অভয়ামঙ্গল কবি কঙ্কনেতে গায়। ধনপতির প্রতি শালবানের স্তুতি। কান্দে রাজা শালবান, শোকে হইয়া অজ্ঞান, বেহায়ের ধরিয়া চরণ, জুড়িয়া উভয় পানি, বলে সবিনয় বাণী, মোহে রাজা অশ্রুত লোচন। সম্পদ করিলে নষ্ট, পাইলে অনেক কষ্ট, তৈলবিনে কেশে হইল জটা। বেহাই হইবে তুমি, কেমনে জানিব আমি, সুশীলা ঝিয়ের হইল খোঁটা। তুমি বন্দী উপবাসী, আমি ভোগ অভিলাষী, কেবল করিল বিষপান। তুমি শিবপরায়ণ, আমি অন্ধ পশুজন, না করিল মোরে অভিমান। 12 বৎসর বন্দী, করি তোমা নিরানন্দী, এবে গণি হৃদয়ে বিষাদ। দুঃখ পাইলে বহুকাল, হৃদয়ে রহিল শাল, কহিল অনেক অপরাধ। হয়ে তুমি নিরাতঙ্ক, চামর চন্দন শঙ্খ, যত ইচ্ছা ভরা দেহ নাই। লিখন আছিল ভালে, দুঃখ পাইলে বন্দিশালে, না কহিও রাজার সভায়। লুট গেল যত ধন, লহ তার 7 গুণ, নিজ পুঁজি করিয়া প্রমাণ। রাজার শুনিয়া কথা, ধনপতি বাজে ব্যথা, শ্রী কবি কঙ্কন রসগান। ধনপতির উক্তি। রাজারে করিয়া নতি, বলে সাধু ধনপতি, তোমার নাহিক অপরাধ। বশ নহে নিজ লোক, এই হেতু পাই সুখ, কারাগারে পাইল বিষাদ। 12 বৎসর হইতে পূজা করি এক চিত্তে, বংশে বংশে মৃত্তিকা শঙ্কর। দারুণ আমার জায়া, নিত্য পূজে মহামায়া, রামা জাতি হয়ে স্বতন্তর। সুরধুনি জলগর্ভা, অষ্টতণ্ডুল দুর্বা, হেমঝারি করি আবাহন। শনি মঙ্গলবারে পূজে ষোড়শ পচারে, ছাগমেষ দিয়া বলিদান। সেই মেয়ে দেবতা দিলেন যতেক ব্যথা, ডুবাইল মোর 6 নাই। দেখাইল হয়ে ওরি, কমলে কামিনী করি, হারিলাম তোমার সভায়। যদি মোর যায় প্রাণ, মহাদেব বিনা আন, অন্য দেব না করি পূজন। হইয়ে মোর অর্ধ অঙ্গ, করে মোর ব্রত ভঙ্গ, যায়া হয়ে হইল অভাজন। শুনিয়া সাধুর বাণী, শালবান নৃপমণি, কহেন করিয়া জোর হাত, শুনো সাধু মূঢ়মতি, না পুজিলে ভগবতী, অসন্তোষ হন বিশ্বনাথ। ভেদ সাধু করজনু, শিব শক্তি এক তনু, ভাবিলে যমের নাহি দায়। হর হর প্রজাপতি, পূজে নিত্য হৈমবতী, সুরমুনি যাহারে ধ্যায়। সংসার সাগর পার, করিতে নাহিক আর, বিনা দুর্গা পতিতোদ্ধারিণী। আমার শপথরে আর যদি কহকারে, ধীর হয়ে অজ্ঞানের বাণী। মহামিশ্র জগন্নাথ, হৃদয় মিশ্রের তাঁত, কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায়, বিরচিল শ্রী কবি কঙ্কন। শ্রীমন্তকে রাজার পুরস্কার। হইল সাধুত্তরা উজানি গমনে, পুরস্কার করে রাজা দিয়া নিজ ধনে। মাথায় মুকুট দিয়া বসিল দম্পতি, কৌতুকে যৌতুক দিল যতেক যুবতী। মৃদঙ্গ মঙ্গল পরা, বাজে জোড়া শঙ্খ, খমক ঠমক সিংহা শানি জগ ঝম্প। মৃদঙ্গ মোহরি বীণা, বাজে বীর কালী, দোসরি মোহরি বাজে কাংস করতালি। কৌতুকে যৌতুক দিল যত বন্ধুজন, রজত কাঞ্চনহার নানা আভরণ। নানা ধনে জামাতারে কইল পুরস্কার, দিলেন দক্ষিণাবর্ত
শঙ্খ 10 ভার। কেহ শ্বেত, কেহ নেত, কেহ পাট শাড়ি, কুঙ্কুম চন্দন দুর্বা বাটা ভরি করি। বিদায় হইয়া বরকন্যা চাপে দোলা, পঞ্চরত্ন হাতে দিল রাজার মহিলা। হাসা ঘোড়া খাসা ঘোড়া সোনালিয়া জিন, রাজহংস পারাবত খাসি জোড়া 3। 10 সহচরী দিল সুশীলার সাথে, নানাধন যৌতুক দিলেন নরনাথে। শয়ন ভোজন পান নির্ণয় করিয়া, দিলেন কনকপাত্র ভাণ্ডারী আনিয়া। দ্বিগুণ করিয়া ডিঙ্গা দিলেন ভূপতি, করে কোষে স্বস্তি বলি দিলেন শ্রীপতি। শিরে তুলি জামাতারে দিল দুর্বা ধান, আশিস করিল দোহে থাকিহ কল্যাণ। জামাতার হাতে কইল কন্যা সমর্পণ, শিশুমতী সুশীলার করিহ পালন। কিঙ্করে করিয়া দিল দোলার সাজন, বিদায় হইয়া কইল সুশীলা গমন। সুশীলার সঙ্গেতে রাঘব দ্বিজবর, ধনপতি নরপতি গজের উপর। অনুব্রজি গেল রাজা রত্নমালার তীরে, শ্রীমন্ত চড়িয়া গেল তুরঙ্গ উপরে। ডাণ্ডায়ে রহিল লোক রত্নমালার ঘাটে, সুশীলা চাপিল গিয়া গম্ভারের পাটে। সবাকারে শ্রীমন্ত করিল সম্ভাষণ, ধনপতির করে সভে চরণ বন্দন। কেহ লয় পদধূলি কেহ দেয় কোল, নমস্কার আশীর্বাদে হইল গণ্ডগোল। বিদায় হইয়া সবে চাপিলেন নায়, পিতামাতা পদে শিলা মাগিল বিদায়। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। সুশীলার গমনে রানীর রোদন। সুশীলা হইয়া কোলে ভাসিল নয়ন জলে, রাজরানী কান্দে উভরায়। পদ্মিনী সমান ধন্যা, কারে দান দিলু কন্যা, কে তোমারে কোথা লয়ে যায়। তোমার বিহনে মোর এ ঘর হইল ঘোর, মোহেতে বিদরে মোর বুক। পুষিয়া পালিয়া বালা, কারে সাজি দিলু ডালা, আর না দেখিব চাঁদমুখ। আন্ধার ঘরের মণি যাবে মোর উজাবনি, আর না হইবে দর্শন। ক্ষিতিতলে ঢালিগা ললাটে হানয়ে ঘা, কেশপাশ না করে বন্ধন। রানীর ক্রন্দন শুনি যত পুরনিতম্বিনী, ধরণী লোটায়ে সবে কান্দে। আকুল যতে গ্রামা ক্রন্দনে নাহিক সীমা, ধৈর্য হয়ে বুক নাহি বান্ধে। উপদেশ কহে লোক নিবারে রানীর শোক, শুভক্ষণে শিলা নরে নাই। রচিয়া ত্রিপদী ছন্দ পাঞ্চালী করিল বন্ধ, হৈমবতী যাহার সহায়। ধনপতির স্বদেশ যাত্রা। সুশীলা বলেন, মা কান্দিয়া কেন মরো, মনেতে ভাবিয়া দেখো কার ঘর করো। রইঘর চাপিয়া বসিল সদাগর, হাতে দণ্ড করোয়াল বসিল গাবর। কার হাতে বাঁশ কার হাতে করোয়াল, বাহু বাহু বলিয়া ডাকেন বহিতাল। 1 বাঁক 2 বাঁক 3 বাঁক যায়, নেতের আঁচলে শিলা জননী ফেরায়। ক্রন্দন করয়ে সবে সুশীলার মোহে, বসন ভিজিয়া গেল লোচনের লোহে। কোথা হইতে আইল বিদেশী সদাগর, জিনিয়া চলিল রাজ্য সিংহলনগর। রত্নমালা বাহিডিঙ্গা গেল বহুদূর, নেউটিয়া গেল লোক আপনার পুর। পিতা পুত্রে উপনীত কালীদহের জলে, তাহারে গঞ্জিয়া ধনপতি কিছু বলে। জানিলাম তোমারে কপট মায়ানদ, বিপদ করালে তুমি দেখাই সম্পদ। অজ্ঞস্ত মুনির যদি দর্শন পায়, তাহারে সহায় করি তোমারে শুকায়। নিজ প্রয়োজন কথা কহিল শ্রীপতি, অবধানে পুত্র মুখে শুনে ধনপতি। শ্রীপতি বলেন, কেন দোষ রত্নাকর,
জননী ভবানী পদে মেঘে লহবর। ভগৎ বৎসলা দেবী দেখি মার মুখ, প্রাণেরা মরিল তোমা দিল বহু দুঃখ। সীমন্তের বচনে হাসেন ধনপতি, ডিঙ্গা মেলি সদাকর চলে দ্রুত গতি। চন্দ্রকূট পর্বত খান যক্ষ রাজার দেশ, সে ঘাটে সাধুর ডিঙ্গা করিল প্রবেশ। মোহানে সীতাখালি প্রবেশে হাড়খাল, এড়াইল সেতুবন্ধ রামের জাঙ্গাল। প্রকার প্রবন্ধে হাতি দহ হইল পার, দাহিনে সুমেরু শৃঙ্গ লঙ্কার দুয়ার। মনোহর দ্বীপখান রহিল দক্ষিণে, ডিঙ্গামেলি সদাগর চলে রাত্রি দিনে। চিত্রভঙ্গ দ্বীপখান সাধু কইল বাম, শঙ্খদহে দুই দণ্ড করিল বিশ্রাম। পুতিয়া রাখিয়াছিল গর্তের ভিতর, তুলিয়া লইল শঙ্খ নৌকার উপর। করিয়া দহেতে ডিঙ্গা দিল দর্শন, উপারিয়া করিলয়ে করিল গমন। ফিরাঙ্গীর দেশ খান বাহে কর্ণধারে, রাত্রিদিন বেহে যায় হারামদের ডরে। মগধ মল্লদ্বীপ খান বাহিল তরিত, জৌলকার দহে ডিঙ্গা হইল উপনীত। সর্পদহ গম্ভীর দহ বাহে কর্ণধার, বেলা অবসানেতে কাঁকর দহ পার। চিংড়ির দহ বহে পরম হরিষে, বিশ্রাম করিল আসি দ্রাবিড়ের দেশে। 1 2 3 দিন নৌকা জলের মাঝে ভাসে, উৎকলের কথা সাধু তাহারে জিজ্ঞাসে। বালিঘাটা রামপুর বাহিল তরিত, চুলডাঙ্গা চিল্কায় হইল উপনীত। কোথায় রন্ধন কোথায় চিরাখণ্ড দধি, রাত্রিদিন বাহে সাধু লবণ জলধি। বামভাগে বন্দনা করিয়া নীলা জলে, উপনীত সদাগর সমুদ্রের কূলে। সেই স্থানে রহি করে প্রসাদ ভোজন, দেউল নেছিয়া দিল পরম রতন। লোচন ভরিয়া সবে দেখে জগন্নাথ, প্রসাদ ব্যঞ্জন সবে কিনে খায় ভাত। বাহ বাহ বলিয়া ডাকেন সদাগর, হাতে দণ্ড করোয়াল বসিল গাবর। অঙ্গারপুরের খাল পশ্চাৎ করিয়া, বাহিলেন কলাহাটি ধুলিগ্রাম দিয়া। দক্ষিণে মেদিনী মল্ল, বামে বীরখানা, করোয়ালের ঝমঝমি নদী জুড়ে ভেনা। ধনপতি বলিল নিকট হইল দেশ, সংকেত মাধবে দেখে সোনার মহেশ। প্রণমিয়া সংকেত মাধবে প্রদক্ষিণ, ডিঙ্গামেলি সদাগর চলে রাত্রি দিন। দূরে শুনি মগরার জলের নিঃসন, আষাঢ়ের মেঘ যেন করয়ে গর্জন। বাহ বাহ বলিয়া কর্ণধার ঘন বলে, আসিয়া ঠেকিল ডিঙ্গা মগরার জলে। মগরার জলে আসি বলে ধনপতি, এই স্থানে 6 ডিঙ্গা নীল পশুপতি। শিব শিব বলে সাধু জুড়িল ক্রন্দন, অভয়া মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। মগরা দর্শনে ধনপতির খেদ। মগরা তরণী আমারে দেহদান, আমি নাহি করি দোষ, কেন করো অভিরোষ, করিলে অনেক অপমান। ভাসিয়া তোমার জলে সবে যায় কুতূহলে, আমারে করিলে বিপরীত। নায়ের নভর যত সকল করিলে হত, ডুবাইলে এ 6 বহিত। আমি যাব নিজ ধাম, শুনিয়া আমার নাম আসিবে সবার পরিজন। যে জনার মইল স্বামী, তারে কি বলিব আমি, কি বলি করিব প্রবোধন। নানা রঙ্গ নানা রসে আইলু লভ্যের আসে, বিনাশ করিলে মোর মূল। বিদেশে মারিয়া পর ঘর আইল সদাগর, ঘোষণা রহিবে বুকে শুল। কারে লয়ে ঘরে যাই মইল সোমদত্ত ভাই, 1 নায়ে 18 ভাগিনা। পুত্র তুমি যাহো ঘরে, আমি প্রবেশিব নীরে।
নিধি দিল দারুণ যন্ত্রণা। মইল 6 ভাইপো, তারে বড় মায়ামো। কত মইল কাণ্ডার বাঙ্গাল, কাণ্ডার বাঙ্গাল যত, সকলই হইল হত, রহিল হৃদয়ে শোকশাল। শুনো পুত্র বলি বাণী, তুমি যাহ উজাবনি, আমি আর না যাইব দেশ। লহনা খুলল না জানি, দেশে আছে 2 জনে, সমভাবে দেখিবে বিদেশ। লহনা খুলল না কাছে, পুরাতন চেরি আছে, দুর্বলা রাখিহ গৃহকাজে। সম্ভাষা করিহ রাজা, শিবের করিহ পূজা, খ্যাতি হবে ওজানি সমাজে। শুনো পুত্র বলি আর, সবিনয়ে পরিহার, জানাইল নৃপতির পায়। বিধি প্রতিকূল সাথে, আসিতে আসিতে পথে, পিতা মোর মইল মগরায়। শুনিয়া বাপের কথা, শ্রীপতিরে লাগে ব্যথা, অভয়ারে করেন স্মরণ। রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালী করিয়া বন্ধ, বিরচিল শ্রী কবি কঙ্কন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।